আপনি কি জানেন যে প্রাণীটিকে আমরা নীলগাই বলি সেটি আসলে বড়নাই হরিণের এক প্রজাতি। নীলগাই অ্যান্টিলোপ জাতীয় প্রাণী। এটি ভারতের সবচেয়ে বড় অ্যান্টিলোপ। এর শরীরের গঠন অনেকটা গরুর মতো, তাই নাম হয়েছে নীলগাই। মজার ব্যাপার হলো নীলগাই গায়ের রং আসলে নীলগাই। পুরুষ নীলগাই এর রং হয় ধূসর নীলচে আর স্ত্রীগুলো হয় বাদামি। এরা ঘন্টায় 50 কিলোমিটার বেগে দৌড়াতে পারে এবং 6 থেকে 7 ফুট লাফ দিতে পারে, তাই শিকারীরা একে সহজে ধরতে পারে না। এই প্রাণীটি ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মালাবার উপকূল সহ ভারতের অনেক অঞ্চলেই দেখা যায়। 1950 সালের আগে বাংলাদেশেও নীলগাই দেখা যায়, কিন্তু এখন প্রায় হারিয়ে গেছে। নীলগাই সাধারণত 25 মাস বয়সে প্রজননক্ষম হয় এবং বছর 1 থেকে 2টি বাচ্চা জন্ম দেয়। এদের গর্ভায়ু 15 থেকে 20 বছর। এখন নীলগাই বিপদে। পরিবাহিক অংশ ও শিকারীদের কারণে এটি এখন IUCN এর লাল তালিকায়। ভিডিওটি ভালো লাগে লাইক করে দেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব ও বেল আইকনটি অন করে দেন।